এই যে বলেছিলাম না, ওরা আমগুলো কুড়িয়ে কুড়িয়ে খায়। দেখুন, এরা নষ্ট করে না খাবার। এই যে নামছে সব এক এক করে, এবার সব কুড়িয়ে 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 খাবে। এই যে নামছে, ওর থেকেও কেড়ে খাবে, সেই জন্য ও দেবে না। আমটা পড়েই গেল। ভারী হলে আবার পায়ে করে ধরে, হাতে করেও ধরতে, দু হাতে ধরতে পারে না, এক হাতে খায় এক হাতে ধরতে পারে না। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ভয়েতে কোথায় উঠে গেল দেখুন। ও ভাবছে আমি ওকে মারবো টারবো বা কিছু। আম ফাম ফেলে উঠে গেল, কামড়ে দিয়েছে পিঁপড়ে, পিঁপড়েটাকে ছাড়ালো, ছাড়িয়ে পালিয়ে গেল।